এখন চলছে পুজোর জন্য ফল কাটা। তবে আজকে তো কোনো পুজোর দিন নয়, তবে কেন তো ফল কাটা হচ্ছে চলো তোমাদের সেটা প্রথম থেকেই বলি। তোমরা তো জানোই প্রায় 1.5 মাস আগে আমাদের এখানে একটা বড় বন্যা হয়েছে। আমাদের পারাপারের জন্য যে বাঁশের পোলটা ছিল সেটা বন্যার কারণে ভেঙে গিয়েছে, আর তাই পারাপারের জন্য আমাদের পাড়া থেকে একটা নৌকা কিনা হয়, যা দিয়ে এখন পারাপার করা হচ্ছে। আজ সেই নৌকারই পুজো দেওয়া হবে, তাই এত তোড়জোড় করা হচ্ছে। এরপরে চলে এলাম আমরা নৌকায়, আর তারপরেই নৌকার গঙ্গা মায়ের পূজা শুরু হয়ে গেল। এই পূজার একটা নিয়ম আছে, মাঝ নদীতে নৌকায় করে পুজো করতে হবে, তাই এখন মাঝ নদীতেই নৌকা পূজা করা হচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখো, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি চলে আসবে। আর তারপরেই নৌকা পুজো কমপ্লিট হয়ে গেল, আর এখন পূজার প্রসাদ আমাদের দিয়ে দিয়েছে।